আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মায়াস কুকিং কর্নার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রুট সালাদের একটি রেসিপি। অনেক সময় ঘরে ফলমূলগুলো নষ্ট হয়ে যায়, তাই এই সালাদটি যদি আমরা তৈরি করে নিই তাহলে বাচ্চারা বড়রা সবাই চেটেপুটে খেতে পারে। চলুন রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি আর সেখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ হালকা মিষ্টি দই। আপনারা চাইলে টক দই দিয়েও করতে পারেন। আমি এখানে হালকা মিষ্টি দই নিয়েছি, তাই কোনো রকম চিনি ইউজ করব না। টক দই দিয়ে করলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেবেন। এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা। এরপরে দিয়ে দেব 1/2 চা চামচ ভাজা জিরার গুঁড়া। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখন এর মধ্যে দিয়ে দেব 1/2 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। এরপরে দিয়ে দেব সামান্য বিট লবণ। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 চা চামচ কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি 2 পিস লেবু। লেবুর রসগুলো এর মধ্যে আমি বের করে নিচ্ছি। লেবুটা দেওয়া হয়ে গেলে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ঘরে যদি সামান্য দই থাকে আর কিছু ফলমূল থাকে তাহলে খুব সহজেই আমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারি। আমার বাচ্চারা তো ফল খেতে চায় না, তাই আমি এভাবে ফ্রুট সালাদ তৈরি করে দিলে খুব সুন্দর করে চেটেপুটে খেয়ে নেয়। এখন এই মিশ্রণটি রেডি। মিশ্রণটি একপাশে রেখে দেব। দিয়ে এবার আমি ফলগুলো কেটে নেব। এখন অন্য একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম একটি আপেল ছোট টুকরো করে কাটা আর কিছু কালো আঙুর। সব ফলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম অর্ধেকটা ডালিমের দানা। এরপরে দিয়ে দিচ্ছি কিছু পেয়ারার খোসা এবং বীজগুলো ফেলে দিয়েছি আর সবুজ আঙুর দিয়েছি। আর দিয়েছি 1/2 কাপ পরিমাণ কমলাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর দিলাম 1/2 কাপ পরিমাণ ছোট টুকরো করা আম। এখন এই ফলের মধ্যে দইয়ের যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে এগুলো ফলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আর কত সহজে তৈরি করে নেওয়া যায় এই মজাদার ফ্রুট সালাদটি। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।